आज जेहेतु मंगलवार सेजन्य आमी हनुमान चालीसाटा पढ़ब जेटा आमी प्रत्येक मंगलवार पढ़ी। जय वीर हनुमान सर्वगुणाधार रचित जे तव कथा कि सार्थ आमार निज मने निज गान करह कीर्तन केशरी क्षेत्रजात पवन नंदन अंजनार करे थाकि देखिले जेमनी पूर्वाचले उदित रक्ताभदी नमनी তাহারে লোভিতে ইচ্ছা জাগিল মনিতে লম্ফ দিয়া উঠি তুমি মাতৃক্রোধে বীরত্ব দেখিয়া বিত দেব দিনমণি আপনা রক্ষিতে গেল ইন্দ্রের শত বজ্রের প্রহারে হনু ভাঙ্গেন তখন মাতৃ করে পড়ে শিশু হয় অচেতন হনুহীন হও বলি হনুমান নাম ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার এক লাফে যাইবে যে সাগরের পার সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস সীতা অন্বেষিতে গেল সাগরের পার লঙ্কাকাণ্ড করিয়ানে সীতা সমাচার মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী দুষ্টের দমনকারী শিষ্টের সঙ্গী স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ কর্ণেতে কুণ্ডল সবে সুবর্ণ বর বজ্র সম হস্তে শোভা রাম জয় ধ্বজা গদা শোকে স্কন্ধ পরে দুষ্টে দিতে সাজা ভক্তিতে বাঁধেন তিনি রাম গুণগণ ভক্তাধীন ভগবান শেখালেন তিনি শ্রীরামের প্রিয়া সতী সীতার বরেতে চারিযুগে অমর হইলেন মহিতে বড় মায়া ধার অহি রাবণ নন্দন ভ্রাতা সহ রাঘবেরে করিল হরণ তাহারে বধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে তাহার বীরত্ব গাথা কে কহিতে পারে তাহার কীর্তির কথা কি কহিব আমি না পাই যাহার সীমা নারদ আপনি তাহার ভক্তিতে প্রীত দেব গজানন ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ বীর শ্রেষ্ঠ হয়ে যিনি আপন আপাশরী সদানন্দে রণ যিনি রাম নাম শরী রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে গন্ধমাদন পর্বত আনি দিল রাতে শত আট নীলপদ্ম রাম নাম বলে উপহার দেয় আনি রামে অবহেলে আমি অতি মূঢ়মতি কি গাহিব গান নিজ গুণে কণ্ঠ পড়ে হ অধিষ্ঠান তব কৃপা না মিলিলে এ জগতে হায় ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায় ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যায় ভয়েতে পলায় দূরে এই কথা সার গ্রহরাজ সনৈশ্চর গুণে বসচার গ্রহদোষ কেটে যায় নামেতে তাহার যার নাম সব পাপ সব রোগ হরে সেই প্রভু বিরাজিত মম হৃদি পরে দুষ্টের দমন করে শিষ্টে করে স্থিতি অনাথের নাক তিনি অবতীর্গতি সাধনা গুরুতত্ত্ব যিনি সব জানে তার পদে সদামতি রাখিবে সুজনে যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধি নামেতে যাহার আছে সব ঋদ্ধি সিদ্ধি ভক্তাধীন ভগবান বাঞ্ছা কল্পতরু ইহা প্রমাণিতে যার জীবনের সুর যার যজ্ঞ আদি কলিতে সকলই অসার রাম নাম বিনা জীব না পাবে নিস্তার যিনি রাম কৃপালোভী হলেন অমর সেই প্রভুর কৃপা লাগি হইগ তৎপর রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি তাহার অভয় পদে মতি রাখি আমি কলিযুগে তার কৃপা না লভিলে হয় অমূল্য মানব দেহ অশুদ্ধ যে রয় যেই জন পায় তার মহিমা অপার জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার এমন পবিত্র নাম যেই জন ভজে পরকালে বিষ্ণু প্রেমে অবশ্যই মজে শোনজীব হেন নামে না করিও হেলা ভজিলে পাইবে তুমি ভব সিন্ধু ভেলা মহাবীর রূপে সদা যাহার বিকাশ যাহার অসীম বীর্য জগতে প্রকাশ অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাই যে তুলনা কৃতাঞ্জলে হয়ে আমি গাই তার গান হনুমান চালিশার এ ৪০ শ্লোক পড়িলে অবশ্য যে পাবে বিষ্ণু জয় জয় কপি শ্রেষ্ঠ বীর হনুমান করিলে জগতে তুমি রাম নাম জয় জয় হনুমান তুমি মহাবলি প্রণতি জানাই পদে হয়ে কৃতাঞ্জলি জয় বীর হনুমান পবন নন্দন
जग जय बिहरिले भक्ति महाधर जय जय बजरंगी जगत गोसाई शरीरे तोमार नाम महानंद पाई तोमार हृदय सदा राम रूप धेरी जार नाम अमृत पानी भव सिंधु तरी तुमी शिखाले जीवे पूर्ण राम नाम सकल अभीष्ट सिद्धि करिले दान कर्मफल शोक पाप तोमातेई नाश सर्वार्थ साधन रूपे तोमार प्रकाश मृत्युरूप काल अग्नि सर्वदा जे जले तबन आमि मुक्ति जेन पाई अवहेले वीर श्रेष्ठ राम भक्त तुमि हे मारुति जालाइया पंचदीप करि गो आरती सुगन्धि कर्पूरदीप जालिनो एखन प्रसन्न हओ गो तुमि पवन नन्दन পুত্র গঙ্গা জলে পূর্ণ করি পানি শঙ্খ নিবেদন করি তোমার হই আনি শঙ্খ সুবাসিত ধূপ জালি দিন উপহার আনন্দিত চিত্তে প্রভু কর উপহার তোমারে প্রদান করি রক্তাম বসন প্রসন্ন হইয়া দেব করব গ্রহ হৃদয় কুসুম আর ভকতি চন্দন তোমার চরণে আমি করি নিবেদন কালরূপ সূত্রে গাঁথি সুখ দুঃখ মালা কর্মরূপ ফল সহ সাজাইছি থালা সদয় হইয়া প্রভু করব গ্রহণ তব পদে অধমের এই অকুঞ্চন চমরি মাতার পুচ্ছ করি সঞ্চালন ধীরে ধীরে করি আমি তোমার ব্যঞ্জন আরতির শেষ পর্বে মিনতি তোমায় পরকালে স্থান দিও তব দুটি পায় নমো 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 মহাবীর পবন নন্দন রামের পরম ভক্ত বুদ্ধি বিচক্ষণ এক লক্ষ্যে পার হলে বিশাল সাগর সীতার সন্ধান দিলে রামের গোচর শেলবিদ্ধ লক্ষণের বাঁচালে জীবন রাত্রি মধ্যে আনে দিলে সে গন্ধমালন শত আট নীলপদ্ম সহজে আনলে অহিল চক্রান্ত হতে শ্রীরামে বাঁচালে তোমার এই বিক্রমের তুলনা যে নাই তব লাগে মনীষী ভাবিছে সদাই ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদাতা তুমি তোমার পরশে পূর্ণ হয় ধরাভূমি তুমি পিতা তুমি মাতা তুমি বন্ধু ভ্রাতা সংসারের মধ্যে তুমি বল বুদ্ধিদাতা অধম পাপর মোরা অতি অভাজন রক্ষা করো আমাদের পবন নন্দন।